অনলাইনে রেলের টিকিট সংগ্রহে গেল 2 দিনে প্রায় 14 কোটি বার চেষ্টা করেছে মানুষ। মোট টিকিটের অর্ধেকই অনলাইনে বিক্রি হচ্ছে, তারপরও কাউন্টারগুলোতে ভিড় বাড়ছে দিন দিন। এবার একাধিক স্টেশন থেকে টিকিট বিক্রি শুরু করেও হাহাকার কমছে না রেল যাত্রীদের। নূর সিদ্দিকীর প্রতিবেদন। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে টিকিট সংগ্রহ করতে চাইলে হাতে 2-1 দিন সময় নিয়ে আসাই ভালো। আগামীকাল 8 জুলাইয়ের টিকিটের জন্য লাইনে দাঁড়াবেন এই বৃদ্ধ, অথচ স্টেশনে এসেছেন গতকাল। এসেই টিকিট পাবেন এমন নিশ্চয়তা এখনও তৈরি করতে পারেনি রেল কর্তৃপক্ষ, ফলে টিকিট প্রত্যাশীদের ক্ষোভও বাড়ছে পাল্লা দিয়ে। আমাদের এই ভোগান্তির কতদিন সহ্য করতে হবে বা এই ভোগান্তির শেষ কোথায় আমাদের একটু বলেন। 8 তারিখের টিকিট নেওয়ার জন্য আমি গতকালকে আসছি, আজকে তা দিবে না। অনেকে এই টিকিটের জন্য স্টেশনের লাইনে দাঁড়িয়েও অনলাইনে ঢুমারতেই থাকেন, যদি মিলে যায়। কিন্তু মিলে গেছে এমনটা বলতে শোনা যায়নি লাইনে দাঁড়ানো কারো কাছেই। এখানে দেখাচ্ছে আপনার কাউন্টারে 13টা টিকিট আছে, আদৌ 13টা টিকিট আছে কিনা এখন দেখি কি হয়। আমার সামনে তো আরো 30 জন আছে। প্রতি ঈদে এইভাবে টিকিট অনলাইনে ছাড়ে, কিন্তু আমি বা আমার সহপাঠী কেউই পায় না। এটা আসলে টিকিটগুলো কে পায়? নারী এবং প্রতিবন্ধীদের জন্য একটি কাউন্টার নির্ধারণ করা হয়েছে। প্রতি 4 জন নারীর পর 1 জন প্রতিবন্ধী ব্যক্তি টিকিট পাবেন। এই সিদ্ধান্তকেও স্বাগত জানাতে পারছে না কেউই। প্রতিবন্ধী তো একটা নির্দিষ্ট কোঠা আছে, টিকিটের একটা নির্দিষ্ট কোঠা আছে, আমরা সেই কোঠা অনুযায়ী তো টিকিট পাই না। আর 2টা কাউন্টার যদি খুলে দিত তাহলে আমাদের ভালো হতো। অনলাইনে রেলের টিকিট বিক্রির দায়িত্বে থাকা প্রতিষ্ঠান সহজ.com-এর দাবি, প্রতারণার সুযোগ নেই, তাই দিন দিন অনলাইনে হিট বাড়ছেই। গতকাল সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অনলাইনে টিকিটের জন্য প্রায় 8 কোটি হিট এসছে। এই 8 কোটি হিট কিন্তু আমার সার্ভার নিতে পেরেছে এবং আমার সার্ভারে কিন্তু কোনো প্রবলেম হয়নি। রেলওয়ের কমলাপুরের স্টেশন ম্যানেজার অনেকটাই নির্ভর। তার দাবি, এবছর কয়েকটি স্টেশন থেকে টিকিট বিক্রির ব্যবস্থা থাকায় দুর্ভোগ কমেছে। ঢাকা জয়দেবপুর, ঢাকা বিমানবন্দর, ঢাকা ক্যান্টনমেন্ট, তেজগাঁ, পুরাতন ফুলবাড়িয়া রেল স্টেশন, ঢাকা কমলাপুর এবং আমাদের কমলাপুরের যে নারায়ণগঞ্জ শহরতলি কাউন্টার, এই মোট 7টি জায়গা থেকে একযোগে টিকিট বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। আগামীকাল বিক্রি হবে 8 জুলাইয়ের অগ্রিম টিকিট। নূর সিদ্দিকী, মাছরাঙা সংবাদ, ঢাকা। ট্রেনের আগাম টিকিট বিক্রির 3য় দিনে চট্টগ্রাম রেল স্টেশনে ভিড় বেড়েছে টিকিট প্রত্যাশীদের। সকাল 8টা থেকে শুরু হয় টিকিট বিক্রি, তবে ভোর থেকে লাইনে দাঁড়িয়েও টিকিট পাননি অনেকে। অনলাইনেও মিলছে না টিকিট। এদিকে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে টিকিট পেয়ে খুশি অনেক যাত্রী। স্টেশন ম্যানেজার জানান, টিকিট প্রত্যাশীদের চাহিদার সাথে মিলিয়ে আজ নির্ধারিত 10টি আন্তনগরের সাথে 2টি বিশেষ ট্রেনের টিকিট বিক্রি করা হচ্ছে। একটু তো কষ্ট হয়েছে, বাড়িতে যাব, ঈদে আনন্দ সবাইকে নিয়ে ঈদ করবো, এটা আর কি। কাল 5টা সিট চাইছিলাম ম্যাগনার, কিন্তু এটা পাই নাই। 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম, এখন স্পেশাল টিকিট করছি। ইনশাল্লাহ ঈদের আনন্দ বুক করতে অবশ্যই ভালোই লাগতেছে। হ্যাঁ, আমি কালকেও আসছি, পাই নাই কালকে। আজকে আসলাম 6টায়, এসেও তো এখন পর্যন্ত পাচ্ছি না। কারণ কি হয় ভাগ্যে আল্লাহই জানে।